পাখি প্রেম ও বৃক্ষের ঘর। নিঃশ্বাসহীন তাপিত নগরে বৃক্ষরা হারিয়ে যায়। বৃক্ষ না পেয়ে পাখিরা বিরহ ও ভালোবাসায় কাতরায়। দেখি বৃক্ষহীন নগরে আমারই ঘরের আলমারিতে বাসা বেঁধেছে কয়েকটি বর্ণিল পাখি। পাখি আসে স্বপ্ন নিয়ে, পাখি এসে স্বপ্ন বনে। পাখি থেকে পাখি আসে, পাখির সাথে আবাস কোথায়? পাখিগুলো সুর শোনাবে, তেমন কোনো বৃক্ষ কোথায়? ইট পাথরের বাসায় আমি হৃদয়হীনে বন্দি থাকি। এত পাখি কোথায় রাখি, পাখির জন্য বৃক্ষ কোথায়? বৃক্ষ শাখায় পাতার আড়াল টেম্পার বন বাকুম বাকুম। পাতার আড়াল সবুজ শাখায় বৃক্ষ কোথায়? পাখি প্রেমী তোমায় বলি, বৃক্ষরোপ প্রেমের আগে। পাখি তোমায় স্বপ্ন মাখা ঘুম পাহাড়ে ঘুম পাড়ানি গান শোনাবে। ঘুমের শেষে পাখির কুজন ঘুম ভাঙাবে। বৃক্ষরোপণ খুব প্রয়োজন, তবেই হবে পাখি প্রেমের সব আয়োজন। অনর্থ পাতায় আঁকা পোর্ট্রেট। মেঘের মিনারে তোমাদের বাস, আমি থাকি ছায়ার মায়ার শূন্য কক্ষিতে। তোমাদের পা ছুঁয়ে বয়ে চলে অমিত সাগর। আমাকে ঘিরে থাকে তৃষিত আলোর কিছু জমাট কালো। সভ্যতার সাহসী আলোরে বর্ণিল পোর্ট্রেট আঁকো তোমাদের। আলোর ক্যানভাসে উৎসুক সূর্য চেয়ে থাকে সেসব পোর্ট্রেটে। সূর্যের দৃষ্টিতে তোমাদের শরীরে সুখের রেখা স্পষ্ট থেকে স্পষ্ট হয়ে ওঠে। তখন আমাকে খোঁজে কিছু জোনাকির দল। এই আলোহীন শরীরে সুখের রেখা নেই কোনো। তোমাদের ঠোঁটে কম্পিত কথার কত বৃক্ষ পাতা ও ফুল। বৃক্ষের নিচে অজস্র শ্রোতা। ঝরে পড়া কথাগুলো সযত্নে তারা বুকের পকেটে রাখে। আমার বুকেও এক বাড়ন্ত কথার ফুলহীন বৃক্ষের বাস। সেই সব অজস্র কথা ঝরে পড়ে জোনাকির বনে। সেখানে শ্রোতা নেই, শূন্য জীবনের ভূ। অতঃপর শ্রোতাহীন কথাগুলো অবহেলার অনাদরে মরে যায়। আমি শূন্য কক্ষিতে বসে এক অনর্থ জীবনের পোর্ট্রেট এঁকে যাই। জেনে নিক শিশুরা নদী ও নারী। আজকাল সাঁতার শিখতে শিশুরা সুইমিং পুলে যায়। সুইমিং পুলে মাছেদের কোনো আবাস থাকে না, অথচ সাঁতারে এবং ডুব সাঁতারে পারদর্শী ওরাই। সুইমিং পুলে কিছু মাছ ছেড়ে দিলে স্বচ্ছ জলে তাদের সাঁতারের দৃশ্য দেখে আমাদের শিশুরাও হতে পারে সাঁতারু ভীষণ। আমাদের শিশুরা দেখেনি নদী কখনো, জানে না নদীর ছলাচ্ছল। নারীকেও চেনেনি সরস্বতী রূপে, জানে না প্রেম আসে নারী থেকে। জানবে না কোনোদিন নদী ও নারী। জলের গভীরে থেকে মাছেরা আকাশ দেখে। আকাশ শেখায় প্রেম, প্রজনন ও মায়া। শিশুরাও জেনে নি জলজ মাছের থেকে সাঁতারের যত রূপ, অরূপ ও ছায়া। জেনে নিক নদী ও নারী, প্রেম কত স্রোতময় ভবের খেলায়। পাখোয়াজ। তালবৃক্ষের সারি সারি নীরব আখ্যানে কোন পাখোয়াজ দাঁড়িয়ে আছে কালের প্রবাহে? কালের প্রবাহ ধরে দেখি পুকুরের চোখে জেগে থাকে প্রতিবিম্বের সবুজ আলপনা। আলপনার জল্পনায় সূর্যের আলো এক নটরাজ। মঞ্চ এক জলের আয়না,
আমিও ঝুঁকে ঝুঁকে আয়নার বুকে দেখি টেমহীন ক্ষতচিহ্নের 4 যুগ অধীন। অথচ মঞ্চের গভীরে মিন্দের সংশয়ের আবডালে কত না খুনসুটি প্রেম প্রজনন। এ সবই সূর্যের আড়ালে মঞ্চের গভীরের পেছনের কথা। আর মঞ্চের দৃশ্যায়নে রং ও রঙের আতিপাতি খেলায় চরিত্রপ্রধান নটরাজ আলোকিত করে রাখে মোহগ্রস্ত ঝলকানির পোশাকে কিংবা চোখের কম্পন পলক মাত্রায়। সূর্য ডুবে গেলে হিম অন্ধকারে জেগে ওঠে যুগের ক্ষতরা। ক্ষতদের রং নেই, রঙ্গ নেই, আছে করুণ বিষাদ। তালবৃক্ষের দীর্ঘ সারির প্রতিবিম্বের জলের আয়নার অন্ধকারে কি অনাদরে জেগে থাকে আলোহীন খাঁচাবন্দি বুকের ক্ষত। বুকের ক্ষতের আবডালে অন্ধকারে কোন পাখো আজ দাঁড়িয়ে আছে এক পায়ে